ইসলামিক সাউন্ড চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপনার মিস না হয়ে যায়। আপন কুদরতে নবীর সুরত গড়েছেন আল্লাহ। আপন কুদরতে নবীর সুরত গড়েছেন আল্লাহ। তুমি না আসিলে ধরার বুকে হতো না কিছুই সৃষ্টি। দয়ার নবী নূরের নবী মোদের পারের সাফিনা। মোর নবীজি শিশুকালে বাপের দেখা নাই পেলে, 6 বছরের বয়স হলে মাঝে তাহার গেলেন চলে। সেই মায়ের দুঃখে কাঁদত নবী, ভিজত সোনা মুখখানা। দয়ার নবী নূরের নবী মোদের পারের সাফিনা।